ছোট্ট একটা শহর। এই শহরে গত এক সপ্তাহ ধরে এক টানা বৃষ্টি হচ্ছে। এদিকে অন্য শহরে বৃষ্টি কি, মেঘেরই কোনো নামগন্ধ নেই। তাই সূর্যদা মেঘ আর বৃষ্টিকে ডেকে পাঠিয়েছে। এর পরে কি হলো দেখাই যাক। শুনো তোমরা, বৃষ্টি গত এক সপ্তাহ ধরে একটানা ঝরছে। মেঘবাবু, আপনি কিছু বলেননি? আমি কি বলবো? ও কি আমার কথা শোনে? আমি তো বলেছিলাম ওই শহরে আর জল দিস নে। ব্যাস, বৃষ্টি তো নিজের মতো করে ঝরতে শুরু করলো। ওই যে শুরু হলো, দোষ দিল আবার আমাকে। আমি কি নিজে থেকে ঝরি? তুমি ঠেলা দাও, আমি ঝরি। তুমি ঠেলা না দিলে আমি তো আকাশের দোল খেতে খেতে গান গাই। তুই গান না, র্যাপ করিস। আর কি বিকট আওয়াজ! বাপরে বাপ! দেখো মেঘদা, এভাবে বলবে না। আমি কিন্তু শহরের সবচেয়ে পপুলার। আমার জন্য লোকজন ছাতা কেনে, কবিতা লেখে, মুড়ের দোকানে চা খায়, আর তুমি আস্তি আস্তি করে হেসে বেড়াও। শেষ পর্যন্ত না হলে সবাই বলে মেঘ ধোকা দিল। ও, এখন তো বল। আমি যদি না থাকি তাহলে তো তোর কোনো অস্তিত্বই থাকে না। হয়েছে হয়েছে, দেখেছি। তুমি তো শুধু ভাসো, আমি তো মানুষের গায়ে গিয়ে পড়ি, তাদের মন ছুঁয়ে যায়। এই, তোরা থামবি? দেখো না সূর্যদা, ও সবসময় আমার পেছনে পড়ে থাকে। চুপ! তোমরা যে ঝগড়া শুরু করেছো, তোমাদের জন্য তো দেখি পৃথিবীর ভারসাম্যই নষ্ট হয়ে যাবে। আমার কথা শোনো, এক সপ্তাহের জন্য বন্ধুত্ব করো। কে কেমন কাজ করে দেখা যাবে। ওর সাথে বন্ধুত্ব কখনো না। আমার বই গেছে। তোরা যদি বন্ধুত্ব না করিস, এখন কিন্তু পার্সোনালি বলছি, পরে কিন্তু সভা থেকে বের করে দেবো। ঠিক আছে, আমি রাজি। ঠিক আছে, আমিও রাজি। দেখলে, আমরা একসাথে নামলে আনন্দই হয়, কাদা হয় না। ঠিক তাই, শুধু ঝগড়া করে কি হবে? দেখলে, তুমি জল দাও বলে এদের ধান হয়, আর আমি ছায়া দিই বলে গরমে গাছ পুড়ে যায় না। আমরা দুজন নামলে জমি হাসে, ফসল হাসে, সাথে কৃষকও। আর কখনো ঝগড়া করব? আমিও ঝগড়া করব। তাহলে চল সূর্যোদয়ের কাছে। কি রে, তোরা আর ঝগড়া করলি না? না গো সূর্যদা, ঝগড়া করে লাভ নাই। আমরা আর ঝগড়া করব না। তাহলে বুঝলে এবার। ঝগড়া করতে ভালোই লাগে। ঝগড়া থাকুক মিষ্টি, অভিমানী হোক বৃষ্টি।